शबे बरातेर रात्रे मात्र छयटी आमल करुन अल्लाह पाक रब्बुल आलमीन भाग्य के खुले देवें अल्लाह पाक रब्बुल आलमीन दुनिया एवं आखिरतेर कल्याण दान करबें अल्लाह पाक रब्बुल आलमीन प्रचुर परिमाण रिजिक प्रदान करबें अल्लाह पाक रब्बुल आलमीन दुआ समूह के क्षमा कर देवें अल्लाह पाक रब्बुल आलमीन जीवन समस्त नाफरमानी के क्षमा कर देवें। शबे बरातेर रात एटी एमन एकटी रात जे रातेर मध्य अल्लाह पाक रब्बुल आलमीन बान्दा बान्दीदेरके मुक्ति दिए थाकेन। शबे बरातेर रात एटी एमन एकटी रात जे रातेर मध्य अल्लाह ताआला रहमत विस्तार करे थाकेन, जे रातेर मध्य अल्लाह पाक रब्बुल आलमीन मुमिन मुसलमानदेर दुआ समूह कबुल करेन। अल्लाह ताआला शबे बरातेर रात्रे जान्नातेर सकल दरजा समूह उन्मुक्त करे दें, खुले दें। शबे बरात एर आरबी हलो लाइलातुल बरात, शाबानेर पुनरोतम रोजनी जाके आरबीते लाइलातुल बरात फारसीते शबे बरात बोले और हादिसेर भाषा लाइलातुन निसफी मिन शाबान बला हयेछे। लाइलातुन अर्थ रात और शबे बरात और सब फारसी शब्देर अर्थ रात और बरात शब्देर अर्थ हलो मुक्ति निष्कृति। एक कथाय शबे बरात माने मुक्तिर रजनी। एटा एमन एकटी रात जे राते आमरा जदि इबादत बंदेगी तौबा इस्तिगफार कर अल्लाह ताआलार दरबारे रुराजारी करते पारि ताहले आशा करा जाय अल्लाह ताआला आमादेर जाबतीय गुनाह माफ करबेन एबं आमादेरके जाहान्नाम थेके मुक्ति दान करबेन। शबे बरातेर रातटी जे एत फजिलत ए सम्पर्के शायख आब्दुल कादेर जिलानी रहमतुल्लाह आलैह बोलेछेन, मुसलमानदेर जन्य दुनियाते जेमन दुईटी ईद रयेछे फेरेश्तादेर जन्य आसमाने दुईटी ईद रयेछे। मानुषेर ईद हच्छे ईदुल फितर ओ ईदुल आजहा दिन और फेरेश्तादेर ईद हच्छे शबे बरातेर रात एबं शबे कदरेर रात। मानुष दिनेर बेला ईद उद्यापन करे, फेरेश्तारा रात्रेर बेला ईद उद्यापन करे। शबे बरातेर रात जे फजिलतपूर्ण रात ए सम्पर्के अल्लाह ताआला कुराने बोलेछेन, इन्ना अनजलनाहु फी लैलतिन मुबारका इन्ना कुन्ना मुनज़िरीन। अल्लाह ताआला बोलेछेन आमि कुरानके अवतीर्ण करेछि एक बरकतमय रजनीर मध्ये। अर्थात मुफस्सिरीन किराम ए आयतेर व्याख्या लिखेछेन अल्लाह ताआला महाग्रंथ कुरानुल करीम शबे बरातेर रात्रे नाजिल करार जन्य सिद्धान्त नियेछे। शबे बरातेर रातेर फजिलत सम्पर्के हादिस शरीफेर मध्ये उल्लेख रयेछे, लाइलातुल बरात अर्थ हलो मुक्तिर रजनी, कारण एई राते गुनाहगार बान्दादेर गुनाह माफेर सुवर्ण सुयोग प्रदान करा हय। रसूलुल्लाह सल्लल्लाहु आलैहि सल्लाम इरशाद करेछेन, যখন তোমাদের সামনে শাবান মাসের পনেরোতম রজনী হাজির হয় তখন তোমরা সেই রাতটি জাগ্রত থেকে কাটাও এবং দিনের বেলা রোজা রাখো, কারণ এই দিন সূর্য অস্তের পরক্ষণে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নূরের তাজল্লি বিস্তার ঘটান এবং ঘোষণা করে থাকেন, আছে কোনো ক্ষমা প্রার্থনাকারী আমি তাকে ক্ষমা করে দেব, কে আছে রিজিক প্রার্থনাকারী আমি তাকে রিজিক প্রদান করব, কে আছে অসুস্থ সে সুস্থতা কামনা করে আমি তাকে সুস্থতা দান করব, কে আছে বিপদগ্রস্ত সে বিপদ থেকে মুক্তি হতে চায় আমি তাকে বিপদ থেকে মুক্তি করে দেব, কে আছে ঋণগ্রস্ত সে ঋণ থেকে মুক্তি হতে চায় আমি তাকে ঋণ থেকে মুক্তি করে দেব। এভাবে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা ঘোষণা করতে থাকেন। শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা মানুষের হায়াত মউত রিজিক, মানুষ কী পরিমাণ খাবার খাবে, মানুষ কতদিন দুনিয়ার মধ্যে থাকবে, মানুষ কতদিন এই পৃথিবীতে বিচরণ করতে পারবে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখযোগ্য আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত যে সমস্ত ফেরেশতারা রয়েছেন জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল তাদের হাতে আল্লাহ তাআলা অর্পণ করে থাকেন। তা এই রাতের মধ্যে আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করব। এ সম্পর্কে আজকে আমরা ছয়টি আমল নির্ধারণ করে দেব
যে ছয়টি আমল সম্পর্কে কোরআন হাদিসের আলোকে বলা হয়েছে, শবে বরাতের রাত্রে তোমরা এই ছয়টি আমল। ছয়টি আমলের মধ্যে এক নম্বর আমল হল এই রাতে নফল ইবাদত করা। এই রাতে নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজগার করা, তসবিহ তাহলিল পাঠ করা, অর্থাৎ এই রাতের মধ্যে এক নম্বর আমল হলো নফল ইবাদত। নফল ইবাদত সব কিছু, অর্থাৎ কোরআন নফল ইবাদত আমরা যা করে থাকি, অর্থাৎ কোরআন তেলাওয়াত, জিকির আজগার, তসবিহ তাহলিল, এই সমস্ত আমল হলো নফল ইবাদত। কাল কিয়ামতের দিন ফরজ আমলের ঘাটতিসমূহ নফল ইবাদত দ্বারা পূরণ করা হবে, তাই আমরা নফল ইবাদত করব এক নম্বর আমল। এটা পরের দিন রোজা রাখব, অর্থাৎ শবে বরাতের রাত্রে আমরা নফল ইবাদত বন্দেগী করব। দুই নম্বর আমল হলো শবে বরাতের দিনে রোজা পালন করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতের দিনে রোজা পালন করতেন। তিন নম্বর আমল হলো এই রাতে দোয়া করা। সমস্ত বিপদ আপদ, রোগ শোক, অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য এই রাতের মধ্যে বিশেষভাবে দোয়া করা, বিশেষ করে গুনাহ মাফের জন্য দোয়া করা। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, ওনাকে আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করেছেন, ওনার জীবনের গুনাহসমূহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মহা বিপদ অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছেন। মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলা দূরের মধ্যে রাস্তা করে দিয়েছেন। ইউনুস আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ তাআলা ওনাকে মাছের পেট থেকে নিরাপদ, দিয়েছেন অর্থাৎ রক্ষা করেছেন, উনি নিরাপদে বের হয়ে এসেছেন। তে দোয়া করব আমরা এই রাতে, আল্লাহ তাআলা এই রাতে দোয়া কবুল করেন। চার নম্বর আমল হলো দুনিয়া থেকে যারা চলে গেছে, মুমিন মুসলমান যারা, নারী পুরুষ যারা আমাদের কাছ থেকে চলে গিয়েছে, তাদের জন্য ইসরাইলে সওয়াব করা। ইসরাইলে সওয়াব অর্থ হলো সওয়াব পৌঁছায় দেওয়া। আমরা কোরআন তেলাওয়াত করে অথবা জিকির করি অথবা নফল নামাজ পড়ি, এই সমস্ত আমল করার পরে তাদের উদ্দেশ্যে তাদের ইসরাইলে সওয়াবের জন্য আমরা দোয়া করব। দোয়া সবচেয়ে বড় ইসরাইলে সওয়াব। এই আমলটি আমরা করতে পারি অথবা দান খয়রাত করতে পারি। এই রাতের মধ্যে আমরা তাদের ইসরাইলে সওয়াবের উদ্দেশ্যে কিছু কিছু করে দান খয়রাত করতে পারি অথবা গরিব মিসকিনকে আমরা কিছু খানা খাওয়াইতে পারি ইসরাইলে সওয়াবের উদ্দেশ্যে। তাহলে আমরা চারটি আমল পেয়ে গেলাম। পাঁচ নম্বর আমল হল যাদের সম্ভব হয় আমরা একা একই কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকি থেকে কবরস্থানে গিয়ে, জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে শবে বরাতের রাত্রে কবর জিয়ারত করেছেন। আল্লাহ সাল্লাম জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করেছেন শবে বরাতের রাত্রে। তাই আমরা ইনফিরাদিভাবে অর্থাৎ ব্যক্তিগতভাবে কেউ চাইলে আমরা কবরস্থানে গিয়ে এই আমলটি করতে পারি। এটি জরুরি মনে করা যাবে না যে এতেই হবে, এমনটি নয়। ছয় নম্বর আমল হলো এই রাতে ইবাদত বন্দী করার উদ্দেশ্যে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার নিয়তে ভালো করে নিজেকে পাক পবিত্র করতে হবে, এরকম মনোবাসনা নিয়ে অথবা এরকম ধারণা নিয়ে কেউ যদি গোসল করে এটা তার সওয়াব হবে, এবং কি ফোকাহা একরাম এটাকে মুস্তাহাব বলেছেন, এটাকে জরুরি মনে করা যাবে না এবং সওয়াবের কথাও বলা যাবে না। অনেক সময় আমরা শুনে থাকি কোনো ব্যক্তি যদি শবে বরাতের রাত্রে সন্ধ্যার সময় গোসল করে তার শরীর থেকে যে কয়েক ফোঁটা পানি পড়বে প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে তার গুনাহ মাফ হবে, এরকমটি সমাজের মধ্যে একটা প্রচলন রয়েছে। এই কথাটি সম্পূর্ণ ভুল। তবে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার নিয়তে পাক পবিত্র অবস্থায় যেহেতু আমরা আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করব, এই উদ্দেশ্যে গোসল করা মুস্তাহাব একটি আমল। এটি করলে যে অধিক সওয়াব হবে বা গুনাহ মাফ হবে এমনটি নয়। তাহলে আমরা ছয়টি আমলের কথা বললাম। এক নম্বর আমল হলো এই রাতে নফল ইবাদত করা। নফল ইবাদত যেমন কোরআন তেলাওয়াত, নফল নামাজ, জিকির, তসবিহ তাহলিল ইত্যাদি আমল করা নফল। দুই নম্বর আমল হলো পরের দিন রোজা রাখা। তিন নম্বর আমল হলো এ রাতে দোয়া করা, বিশেষ করে আমাদের নিজের বিপদ আপদ দূর করা, রোগ শোক দূর করা, অভাব অনটন দূর করা, গুনাহ মাফের জন্য দোয়া করা। চার নম্বর আমল হলো দুনিয়া থেকে যারা চলে গেছেন তাদের উদ্দেশ্যে ইসরাইলে সওয়াব করা। পাঁচ নম্বর আমল হলো যাদের সম্ভব হয় কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা। ছয় নম্বর আমল হলো পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার নিয়তে গোসল করা মুস্তাহাব। তাই আমরা
শবে বরাত উপলক্ষে ছয়টি আমল পেলাম। গুনাহ মাফের জন্য আমরা তওবা ইস্তিগফার পাঠ করব, কেননা আল্লাহ তাআলা জান্নাতের সকল দরজা এই শবে বরাতের রাতে খুলে দেন আর ঘোষণা করতে থাকেন। ফেরেশতারা সুসংবাদ দিয়ে থাকেন, যারা এই রাতে রুকু করে, যারা এই রাতে সিজদা করে, যারা এই রাতে দোয়া করে, যারা এই রাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিয়ে দেন। তাই আমরা এই রাতের মধ্যে এই ছয়টি আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন।